আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি মাঝে মাঝে দেখতে পাই যে আমার বিভিন্ন কন্টেন্টের নিচে অনেকেই কমেন্টস করে জানায় যে ভাই আমি স্প্লিট টাইপের কাজ জানা আছে, আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে। তো তাদের উদ্দেশ্য নিয়ে কথা বলবো যে শুধুমাত্র স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনের কাজ জানা থাকলে কি তার চাকরির ক্ষেত্রে কি সে আগিয়ে থাকবে নাকি সে পিছিয়ে থাকবে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো অনেকেই দেখি যে তারা আমাকে বলে যে ভাই আমি তো ডিপ্লোমার পাশাপাশি ইন্টারটাও কমপ্লিট করে রাখছি, আমার তো সার্টিফিকেট অনেক। যেমন একটা ভাই আমাকে বলেছে যে আমার ডিপ্লোমাও করেছি পাশাপাশি ইন্টারটাও করেছি, আমার তো সার্টিফিকেট অনেক, আমার একটা চাকরি দেন। তার মানে তার কথা যে একটা সিস্টেম ছিল, এতে বোঝা যায় যে সে অনেকগুলো সার্টিফিকেট আছে, এই জন্য তাকে তার মনে হয় ভালো চাকরি হবে এই জন্য। তো আসলে একটা কথা যে আমি মনে করি যে সেই ছেলেটা যে আমাকে এই কথাটা বলেছে, আমাদের মধ্যে অনেকেই আছে যারা একই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে এবং কি একই সাথে জেনারেল লাইন থেকে ইন্টারটা কমপ্লিট করে রাখে। তো তাদের ভিতরে কি জানেন, নিজের একটা কনফিডেন্স নেই। আমি বলবো তারা আসলে যে লাইফে কতটুকু আগাতে পারবে তাদের নিয়ে একটু সন্দেহ আছে। আপনাদের যদি কোনো ফ্রেন্ড সার্কেল হয়ে থাকে এরকম, তাদেরকে একটু খোঁজখবর নিয়ে দেখবেন। কারণ আমি দেখছি কি আমার সাথে কিছু ছেলে পেলে ছিল, তারা একই সাথে ইন্টার পাস করেছে এবং কি ডিগ্রিতে ভর্তি হয়ে ডিগ্রিতে পড়াশোনা করেছে এবং কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছে। তো তাদের ধারণা ছিল একাধিক সার্টিফিকেট হলে অনেক ভালো চাকরি পাওয়া যাবে। আসলে কি তাই? তো আসলে কি আপনারা কি যদি মনে রাখেন যে শুধুমাত্র সার্টিফিকেটের উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তাহলে আপনারা ভুল ভাবছেন। তাদের জন্য কারিগরি শিক্ষা না, আপনারা আসলে কারিগরি শিক্ষাটা নিয়েই ভুল করছেন। আপনার শুধুমাত্র জেনারেল লাইনে পড়াশোনার দরকার ছিল, আপনার কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়াটা ঠিক করেননি। তো এবার ধরুন, তো যারা বলে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরে যারা বলে যে ভাই আমি স্প্লিট টাইপের কাজ জানি, আরে ভাই আপনি তো স্প্লিট টাইপের কাজ জানবেনই, এটা বলার কি আছে? আপনি 4টা বছর শুধুমাত্র একটা টপিক্সের উপরে স্টাডি করেছেন। একটা ডিপ্লোমা মানে কিন্তু কম না ভাই, ডিপ্লোমা মানে বিশাল কিছু। আপনারা দেখবেন যারা আপনাদের যদি কোনো ভাই ব্রাদার ইউরোপে, ধরেন যে জার্মানি, কানাডায়, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় যদি পড়াশোনা করতে যায়, আপনি জানবেন যে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কতটা ভ্যালু। তারা করে কি জানেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং করার পরও নির্দিষ্ট একটা ডিপ্লোমা সাবজেক্টের উপরে ডিপ্লোমা করে নেয়। আর ডিপ্লোমাটা করলে কারণ কি জানেন, যে বিএসসি ইঞ্জিনিয়ারিং তো বিশাল পরিধি, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর যখন ডিপ্লোমা করা হয় শুধুমাত্র একটা সাবজেক্টের উপরে রিসার্চ করা হয়, একটা সাবজেক্টের উপরে A to Z জানানি হয়। তাহলে একটা মনে রাখেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কি একটা সহজ জিনিস? তো আপনারা বলতেছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছি আমি স্প্লিট টাইপ, আপনার তো চিলারের কাজ জানার কথা, অন্তত পক্ষে হাতে কাজ না জানলে তো আপনি থিওরিক্যাল জানার কথা চিলার সম্পর্কে। আপনি তো ভিআরএফ এয়ার কন্ডিশনিং জানার কথা, আপনি এটা কেন জানেন না? আপনি বলতে পারেন ভাই আমি তো A to Z জানি, প্র্যাকটিক্যাল কাজটা হয়তো বা করিনি। হ্যাঁ, আপনার মধ্যে এটা থাকতে পারে। এই জন্যই তো আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কারিকুলামটা এত সুন্দর করে সাজানো হয়েছে যে আমরা 7টা সেমিস্টার আমরা থিওরি পড়বো এবং কি 8ম সেমিস্টারে এসে আমরা প্র্যাকটিক্যাল করবো। তার মানে কি আপনার 7ম সেমিস্টারে এসে আপনার দেখা যাচ্ছে আপনি একই সাথে স্প্লিট টাইপের কাজ পারবেন, হোম অ্যাপ্লায়েন্স রেফ্রিজারেটরের কাজ পারবেন, আদার্স যে ছোটোখাটো মেশিনের কাজগুলো আপনার কলেজের লেভেলে শিখে যাবেন। এবং কি ভিআরএফ এয়ার কন্ডিশনিং সম্পর্ক আপনাদের ধারণা থাকবে, A to Z চিলার সম্পর্ক থাকবে। তো এটা তো আসলে এক্সট্রাভাবে বলার কিছু নাই যে আমি স্প্লিট টাইপের কাজ জানি। তার মানে কি আমার দেখে মনে হচ্ছে আপনি স্প্লিট টাইপের কাজটা অন্যদের তুলনায় সব শেষে জানছেন। আমি তো স্প্লিট টাইপের কাজ শিখছি 3rd সেমিস্টারে, এই বলে কি আমি তো এসে বলি নাই। আমি যখন চাকরি ইন্টারভিউ দিয়েছি আমি বলেছি যে আমি থিওরিক্যাল ভাবে চিলার এবং কি ভিআরএফ এয়ার কন্ডিশনিং এই সম্বন্ধে জানা আছে, তো বাস্তবে কাজ করা হয়নি, ইনশাল্লাহ আমি পারবো। আমার ইন্টারভিউতে যখন আমাকে জিজ্ঞেস করেছিলাম আমি এইভাবেই কথা বলেছিলাম। আমি কিন্তু ইচ্ছা করলেই বলতে পারতাম যে আমি তো স্প্লিট টাইপের কাজ জানি, কিন্তু আসলে এটা যারা বলবে তাদের আমি মনে করবো এটা না বলাই ভালো। আপনারা যারা শুধুমাত্র স্প্লিট টাইপের কাজ জানেন তাদের থিওরিক্যাল অন্ততপক্ষে অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো ভিআরএফ এয়ার কন্ডিশনিং, চিলার সিস্টেম এই সম্বন্ধে শেখার কোনো সুযোগ পাইনি। তাদের বলবো যে আপনারা অবশ্যই ইন্টারনেট ঘেঁটে এবং কি বিভিন্ন বই পুস্তক পড়ে আপনারা থিওরিক্যাল জ্ঞানগুলো নিয়ে নেবেন। ধন্যবাদ, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন।